বেশ কি হুপার ভাইজান সাউন্ড গ্যাংড়াচ্ছে মেন কথা বুঝলেন তো এর কেসটা দেখেন এই যে আমাদের দুটো অপশান কিন্তু ভাইজান জয়েন্টিং জায়গাতে ভাইজান ছেড়ে দিয়েছে ওই কারণে কিন্তু আমাদের ঢোলের সাউন্ড ভাইজান ক্লিয়ার আসে না তো ওটা ফাইন করে ঝালাই করবো এটা কিন্তু হুপার ভাইজান দেখি না বেশ কেউ জায়গায় বলা হয় ইউটিউবে সব বেশ কেউ বলে কেউ হুপার বলে বোঝা গেল তো এটা যথারীতি আমরা রিপেয়ারিং করবো ওই দুটো ঝালাই করলে আমাদের সাউন্ড কিন্তু ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে ওকে বোর্ডে কিন্তু এই এক জায়গায় দেখতে পাচ্ছি কাজ করার মতো লাগছে হতে পারে ভাইজান এটা রেজিস্টার